আজ আমরা কথা বলতে চলেছি হার্নিয়ার ব্যাপারে। তো প্রথমে বোঝা যাক হার্নিয়ার মানে কি। হার্নিয়া মানে আপনার পেটের ভেতরে বা যে কোনো বডি ক্যাভিটির ভেতরের যে কোনো অংশ ওটার জায়গা থেকে কোনো অন্য জায়গায় কোনো ওপেনিংয়ের থ্রু এসে যাওয়া, অর্থাৎ নিজের জায়গা থেকে অন্য জায়গায়। যে হার্নিয়ার কথা আমরা সর্বদা বলি ওই কথা হয়ে থাকে ইনগুইনাল হার্নিয়ার, যা আপনার থাইয়ের বাহিরে এসে থাকে, অথবা আম্বিলিকাল হার্নিয়া, যা আপনার আম্বিলিকাস অর্থাৎ নাভির ওখান থেকে বাহিরে এসে থাকে। তো একটা প্রশ্ন ওঠে কি, হ্যাঁ যদি এটি বাহিরে এসেও যায় তো অসুবিধা কি আছে? তো এটির ব্যাপারে কিছু কথা বলি। কি যখন এটি বাহিরে আসে তখন মনে হয় এটির কোনো প্রবলেম নেই, কিন্তু কিছু সময় পর যখন এটি ভেতর বাহির করতে শুরু করে তো এটি বাহিরেই বেশি আরাম পেয়ে থাকে এবং ভেতরে যেতে চায় না, আর বাহিরেই আটকে বসে যায়। ওই টাইমে এই অংশের রক্ত স্বল্পতা, মানে ওটার যে ব্লাড সাপ্লাই আছে তা কম্প্রোমাইজ হয়ে যায়, এটি কালো হয়ে যেতে পারে, আর এটি ইমার্জেন্সি সার্জারিতে যেয়ে থাকে। দিস ইজ দ্য মোস্ট ড্রেডেড কমপ্লিকেশন অফ হার্নিয়া। আরও এমন অনেকগুলো কমপ্লিকেশনস থেকে যায়। এই জন্য হার্নিয়ার ট্রিটমেন্ট মানে শুধুই সার্জারি, এতে কোনো মেডিসিন কাজে আসে না। হ্যাঁ, কিছু লোক বলে থাকে কি হার্নিয়া বেল্ট পরিধান করো না, হার্নিয়া বেল্টেরও অনেক ব্যাড ইফেক্টস রয়েছে, কারণ আমরা ওই প্রেশার দিচ্ছি অ্যাবডোমিনাল ওয়ালে যা ভেতরে থাকা দরকার তা বাহিরে আসার ট্রাই করছে, বেল্ট এটিকে ভেতরে ধাক্কা দিচ্ছে, এটিরও অনেক বড় ব্যাড ইফেক্ট রয়ে থাকে। সো হার্নিয়া রিপেয়ার করা হার্নিয়ার একমাত্র ট্রিটমেন্ট অপশন হয়ে থাকে। এতে ল্যাপ্রোস্কোপিক সার্জারি বা ল্যাপ্রোস্কোপিক রিপেয়ার অফ হার্নিয়া এটি বেস্ট অপশন। বাহির থেকেও হয়, কিন্তু এতে কাঠ বড় রয়েছে, এতে স্টিচেস অনেক পরে থাকে, আর যে জাল বসানো হয়ে থাকে ওটাকে রিপেয়ার করার জন্য তা বাহির থেকে বসানো হয়ে থাকে। ল্যাপ্রোস্কোপিতে এটি ভেতর থেকে বসানো হয়ে থাকে। এখন এতে কি পার্থক্য হয়? যদি কোনো জিনিস বাহিরে আসার জন্য ট্রাই করছে এবং আমরা ওখান থেকে জালি লাগিয়েছি তো ওই জালিকেও ধাক্কা দিতে পারে থিওরিটিক্যালি, আর যখন এটি ভেতর থেকে আসে জালি তো একই জিনিস যখন ওটাকে ধাক্কা দেয় তো অন্য জায়গায় বসিয়ে দিয়ে থাকে, তো রিকারেন্সের চান্সেস কম হয়ে থাকে। অ্যাডেড অ্যাডভান্টেজ এগুলো যে টিচার্স কম হয়ে থাকে, কাট কম হয়ে থাকে। তো আপনি একদিন সকালে অ্যাডমিট হলেন, দুপুরে সার্জারি হলো, আগামী দিন বাড়ি যেতে পারবেন, 2-3 দিন পর আপনার নর্মাল অ্যাক্টিভিটিস শুরু করতে পারবেন। শুধু সামান্য কেয়ার নিতে হয়। যেমন কখনো সর্দি কাশি হলে 6 সপ্তাহের মাঝে তো ইমিডিয়েটলি ট্রিটমেন্ট নেবেন, কারণ এর জন্য প্রেশার বেড়ে যায়, সামান্য প্রবলেম আসতে পারে, অথবা টয়লেটে জোর লাগানো যার কনস্টিপেশন সমস্যা আছে তা হতে না দেওয়া। ব্যাস সামান্য আমরা কেয়ার নিব আর একদম ফিট হয়ে যাবেন। থ্যাংক ইউ, ধন্যবাদ। Book your surgery appointment on pristinecare.com/bd. Pristine Care.